ওরা দুজনে ভালোবাসাবাসি করছে, প্রেম করছে, কত আদর করছে দেখো একজন আর একজনের সাথে। আবার ঘাড়ের মধ্যে মাথাটাকে হেলিয়ে দিচ্ছে, দিয়ে বলছে যে আরও আমাকে আদর করো। আবার ওদের আদর করা প্রেম ওপর থেকে আবার একজনা পাহারা দিচ্ছে ভালো করে, যে কেউ দেখছে কি না। ওকে পাহারা দিতে বসিয়ে দিয়েছে, যে দেখ কেউ যেন দেখতে না পায়। আবার সাদা পাখিটা সবুজ পাখিকে বলছে দেখো ওদের ভালোবাসা দেখে শেখো, এরমভাবে আমাকেও ভালোবাসো, ওদের দেখে তুমি। সবুজটা তখন বলছে যে চুপ করে থাক, আমি ভালোবাসবো কি তোর কথা শুনে। খুব দুঃখের সাথে জানাচ্ছি আজকে 28/11/2025 সকালে এই হলুদ পাখিটা মারা গেছে। এটা দুদিন আগের ভিডিও করা ছিল। তাই তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো।